হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি তোমাদের সাথে মিশো থেকে নেওয়া 5টা ড্রয়ারের সেটের ভিডিও করব। এটা রিভিউ ভিডিও, তো দেখে থাকো তোমরা। এটার বক্সের ভিতরে কি কি এসেছে এবং ফুল কিভাবে সেট করলাম এটাকে সম্পূর্ণটা দেখাবো। আর আমাকে কে হেল্প করলো সেটাও তোমাদেরকে দেখাবো। স্যাম পুরো সময় আমাকে হেল্প করেছে, তো সেটাও তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটার মধ্যে। তো দেখতে থাকো। এটা এক্ষুনি এলো, ডেলিভারি বয় দিয়ে গেল। স্যাম ওটা পর্যবেক্ষণ করে দেখছে যে জিনিসটা ঠিকঠাক আছে কিনা। প্যাকেটটা দেখছে, প্যাকেটটা খোলার চেষ্টা করছে। খুব ভারী, এইমাত্র নিয়ে এলাম। বক্সটা অনেকটা বড়। জোর কদমে এটা খোলার জন্য কুস্তি চলছে, একটু একটু করে ছিঁড়ে ফেলা হচ্ছে। আমাকেও খুলতে দেবে না, ও একাই খুলবে। প্যাকেটটাই যেখান থেকে ছিঁড়ে ফেলেছে, আরও এখানে প্রস্তুতি চলছে ছেঁড়ার জন্য। পারলো না, হতাশ হয়ে চলে গেল। আবার এসছে, আবার ছিঁড়তে এসছে ও। প্যাকেট আজকে খুলেই ছাড়বে। বাড়ির যত বক্স থাকে, যা কিছু থাকে, সব আনবক্সিং ওই করে। তাই আবার চলে এসছে আনবক্সিং করার জন্য। অনেক কুস্তি চলছে, আনবক্সিংয়ের প্রস্তুতি চলছে। আনবক্সিং আমাকে করতে দেবে না ও। আজকে আমি ভেবেছিলাম আনবক্সিংয়ের ভিডিও করব, কিন্তু আনবক্সিংও করতে দেবে না। এই যেখানে লেজ নড়াচ্ছে আর বক্স খুলছে। ফাইনালি ওর কাছ থেকে বক্সটা নিয়ে আমি আনবক্সিং করতে বসে গেলাম। ও দিতে একদমই রাজি নয়, তবুও আমি ওর কাছ থেকে কেড়ে করে নিয়ে একদম বসে গেলাম চাকু নিয়ে। তাও ও পুরো চেষ্টা চালিয়েই যাচ্ছে যে ও যেন বক্সটা খুলতে পারে। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কোন পার্টটা বেশি ভালো লাগলো আর কেমন লাগলো আনবক্সিংটা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড হিট দ্য বেল আইকন। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা ভিডিওটা অবশ্যই ফুল দেখো, তবে এটা সেট করাগুলো কিভাবে সেট করতে হবে সেটাও সম্পূর্ণ আমি ডিটেলসে দেখিয়ে দেবো। তোমাদের বাড়ি থেকে এরকম একটা হেল্পার আছে? তবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের বাড়িতে এরকম হেল্পার থেকে থাকে, এরকম একটা কিউট হেল্পার। সব কাজে যার একটু সব কিছুই দেখতে হয়। যে কোনো বক্স এলে, যে কোনো কিছু অনলাইন থেকে এলে ওকে ফার্স্ট দেখতেই হবে যে কি আছে ভেতরে, কি নেই। ওকে সবার আগে দেখতেই হবে। আমার যে কোনো পার্সেল এলে ওই ফার্স্ট খোলে বা ওই ফার্স্ট আনবক্সিং করে। তো যেহেতু এটা আমি আনবক্সিং করেছি, তো ও একটু রাগ হচ্ছে, কারণ সব বক্সগুলো ওই ওপেন করে। তো তাই জন্য একটু রাগি রাগি ব্যাপার হয়ে আছে ওর মধ্যে একটু।
ফাইনালি এটা রেডি। তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করলাম যে কীভাবে এটা সেট করবে নেওয়ার পরে। আর এটার মধ্যে কতটা স্পেস আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ড্রয়ারগুলো খুলে এটার মধ্যে আছে রেড, পিঙ্ক, গ্রিন, ইয়েলো অ্যান্ড স্কাই ব্লু কালারের, এই 5টা কালার আমি নিয়েছি। মানে এগুলো থাকেই সব কিছু। আর মিশোর কোনো লিঙ্ক থাকে না, এটার যে কোডটা কোথা থেকে তোমরা নেবে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর মিশো অ্যাপ ডাউনলোড লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে মিশো অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। আর তোমরা প্রথম যখন ডাউনলোড করবে ওখান থেকে, তবে তোমরা 100 টাকা অফ পাবে প্রথম অর্ডারে। আমার আগের একটা ছিল, তারপরে এই রেডের যেটা আছে সেটা নিউ আমি নিয়েছি, যেটা সেট করলাম তোমাদেরকে। তোমরা যদি আমার রুম ট্যুর দেখতে চাও তবে অবশ্যই জানিও।